প্রিয় দর্শক, প্রথম রেসিপি শেষ, সেটি ছিল চিংড়ির ভিন্দালু। এটি হচ্ছে খুবই ট্র্যাডিশনাল একটা রেসিপি, যেটা আমরা চুলো ছাড়া ভাবতেই পারি না, বাট আজকে আমি করে দেখাবো এই ওভেনে। সেটি হচ্ছে বেগুন বাগারা। এই বেগুন বাগারা তৈরি করতে কি কি লাগছে চলুন জেনে নিই। বেগুন বাগারা তৈরি করতে লাগবে বেগুন, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কোরানো নারকেল, পেঁয়াজ বেরেস্তা, তেঁতুলের সস, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, গুড়, লবণ, ধনে পাতা, পাঁচফোড়ন, আস্ত কাঁচামরিচ, তেল। চলুন শুরু করছি। দেখুন এখানে বেগুনগুলো কিভাবে কাটা আছে, একটু ভালো মতো খেয়াল করতে হবে। বেগুনটাকে 4 ফালি করা আছে, বাট এটা হাফ, বেশি নিচে গেলে এটা আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য এরকমভাবে কাটা হয়েছে যেন লেগে থাকে। এখন আমি কিছু মশলা একসাথে মিক্স করব। ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ বেরেস্তা, নারকেল। খুবই মজার একটি রেসিপি বেগুন বাগারা। এখন আমি গোলানো তেঁতুল আছে এখানে, ব্যাস। এখন আমি এটার ভিতরে পুরটা দিয়ে দিব। খুব ধৈর্য ধরে এটাকে দিতে হবে, ভেতরে যেন যায় ওরকম দেখে দেখে দিতে হবে। এখন আমি কি করব, তেল, পরিমাণ মতো তেল নেব। 2টা বেগুনে 3 টেবিল চামচ পরিমাণ তেল লাগবে, দিয়ে দিলাম। 1 মিনিট এটাতে গরম করব মাইক্রোওয়েভে। হয়ে গেল। এখন আমরা পাঁচফোড়ন আছে এখানে 4 চামচ পরিমাণ দিলাম, দিয়ে আমি জাস্ট 30 সেকেন্ড একটা ফ্লেভার হয়েছে। এখন আমি মশলাগুলো মিশিয়ে ফেলব। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি সব একসাথে দিয়ে দিব, গুড়, লবণ। আমি জাস্ট পাঁচফোড়নটাকে 30 সেকেন্ড তেলে ভেজেছি, পেঁয়াজটাকে কিন্তু ভাজিনি। এগুলো সব একসাথে আমি কষিয়ে নেব। ধনে পাতা, কাঁচামরিচ, 2 থেকে 3 মিনিট কষাবো, ঢাকনা ছাড়া বা র্যাপ ছাড়া। অনেক গরম। এখন আমরা কি করব, এটাতে পরিমাণ মতো পানি দিয়ে বেগুনগুলোকে দিয়ে দিব। এটা আমরা 10 মিনিটস দেব। 5 মিনিটস পরে আমি এটাকে আপসাইড ডাউন করে দেব, আবার 5 মিনিটস দেব। বাহ, বাহ, এটা তো একজন খাওয়া সম্ভব না। আমি বলেছিলাম ছোট ছোট বেগুন দিয়ে করা যায়, বাট পুরটা ওটার ভেতরে খুব ভালো করে দেওয়া যায় না। এরকম হলে কেটে কেটে সবাই খেতে পারে। ও এমনি সুন্দর, তারপরে হয় না যে একটু সাজিয়ে দেওয়া। কেমন লেগেছে? নিশ্চয়ই ভালো লেগেছে, তাই না? ভালো না লাগার কোনো কারণই নেই। আপনাদের জন্য তৈরি হয়ে গেল সুন্দর রেসিপি, ট্র্যাডিশনাল রেসিপি বেগুন বাগারা। বেগুন বাগারা। বেগুন বাগারা তৈরি করতে লাগবে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কোরানো নারকেল, পেঁয়াজ বেরেস্তা, তেঁতুলের সস, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, গুড়, লবণ, ধনে পাতা, পাঁচফোড়ন, আস্ত কাঁচামরিচ, তেল। চলুন শুরু করছি। ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ বেরেস্তা, নারকেল,
গোলানো তেঁতুল আছে এখানে। এখন আমি এটার ভেতরে পুরটা দিয়ে দিব। পরিমাণ মতো তেল নেব, 1 মিনিট এটাতে গরম করব। এখন আমরা 4 চামচ করি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, গুড়, লবণ, ধনেপাতা, কাঁচামরিচ 2 থেকে 3 মিনিট কষাবো। পরিমাণ মতো পানি দিয়ে বেগুনগুলোকে দিয়ে দেব। বাহ, আপনাদের জন্য তৈরি হয়ে গেল বেগুন বাগারা।